গুড মর্নিং বন্ধুরা, আকাশটা তোমাদের দেখাই। দেখো কি সুন্দর স্নিগ্ধ নির্মল আকাশ। এই দেখো, দেখেছো? আবার অন্ধকারও কিছুটা হয়ে রয়েছে। এটা ভোরের আকাশ। দেখো, দেখেছো? এই পাশটা দেখো একরকম, এই পাশটা আরেক রকম, এই দিকটা আরেক রকম। সানরাইজ এখনো হয়নি, সেই সময়টা একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে হালকা, পাখিগুলো উড়ছে। আর আমার তো ছাদ বাগানে জানোই তোমরা যারা ভিডিও দেখো, নানা রকম গাছ, পাখির কুহুকু যেন একটু হচ্ছে হালকা। আর এই দেখো, এই দিকটা দেখো, সানরাইজ যে দিকটা দিয়ে হয় সেই দিকটা দেখাচ্ছি তোমাদের, অনেকটাই কালো হয়ে রয়েছে। আর এই যে সানরাইজ হবে এইখানটা দিয়ে, এই যে গাছটা পেছনটায়, দেখেছো জায়গাটা একটু লাইটিং হয়ে রয়েছে, চারিদিকে ঝলমল করছে, আবার কালো হয়ে আছে। চাঁদটা এই যে দেখাতে পাচ্ছি, চাঁদটা এই দেখো চাঁদ। আর এই যে পাখি উঠছে, এই যে পাখি উঠছে, হাওয়া হচ্ছে, যে গাছের পাতা দুলছে। গাছে ফুল ফুটেছে, সবজি ঝুলছে, ভ্রমর এসছে। এই দেখো, এদিকেও পাখি যাচ্ছে, এই দেখো কত পাখি, পাখির ডাক শোনা যাচ্ছে। গাছে ফুলে ফলে ভর্তি হয়ে গেছে। এই যে, এই দেখো, নানা ফুল, এই যে, এই দেখো, এই দেখো এখানটা দেখো। আকাশের যে কত রকম রূপ বন্ধুরা, সে আর বলে বোঝাতে পারবো না। আকাশ এক এক দিন এক এক রকম রূপে সাজছে। এই দেখো, এখানটা দেখো, দেখছো? তার সাথে তো গাছগুলো আছেই। আমি আকাশটাই মেনলি তোমাদের দেখাচ্ছি, দেখছো? এইখানটা এত সুন্দর লাগছে, বাড়িটার জন্য আমি সেরকমভাবে তোমাদের দেখাতে পারছি না। পুরো সাদা হয়ে এত সুন্দরভাবে হয়ে রয়েছে জায়গাটা, খুব সুন্দর। আমি যে প্রকৃতিকে কতটা ভালোবাসি বন্ধুরা, সেটা আমিই জানি। প্রকৃতি আমার জীবন, প্রকৃতি যেমন জীবন পোষ্য তেমনি জীবন। দেখো কি সুন্দর প্রকৃতি, আর কি সুন্দর আকাশ। এই যে সানটা, এই যে দেখছো লাইটটা, সানটা আস্তে আস্তে ওখান দিয়ে রাইজ হচ্ছে। দেখো কালারটা দেখো, নিচটা দেখো পুরো আলোকিত হয়ে উঠছে, আর এই দিকটা উপরটা কালছে, তার উপরটা আবার নীল স্লেট, এই দিকটা আরও নীল, এদিকটা সাদা। দেখো, দেখছো? ট্রেন আসছে, ট্রেনের শব্দ তোমরা শুনতে পাচ্ছ। এই যে চাঁদটা দেখো, এইখানে চাঁদ, ট্রেনের আওয়াজ হচ্ছে। এই যে ট্রেনটা চলে গেল। চাঁদটা নীলের মধ্যে থাকলে সাদা তো দেখা যাচ্ছে, কিন্তু সাদার মধ্যে যেই চলে যাচ্ছে আর দেখা যাচ্ছে না। এত সুন্দর প্রকৃতি, আহা! ওহ, আবার একদল পাখি যাচ্ছে। এই যে চাঁদটা এবার দেখা যাচ্ছে, আর দেখো নীলের মধ্যে আছে বলে এবার দেখা যাচ্ছে, দেখছো? এই যে, টাটা।